প্রথম কবিতার নাম হচ্ছে তুমি ভুলেছিলে। তুমি কোথায় সেই একদিন বলেছিলে আমাকে যেতে হবে দূর দেশে, গেছো গেছো সেখানে, কেন কেন গেলে এতটাই নিঃশব্দে, অথচ প্রত্যেকবার প্রত্যেকবার কোথাও যাওয়ার মুহূর্তে বলতে আসি, অথচ এবার আর আর বললাম না কিছুই, কেমন চলে গেলে দরজাটা হাত করে খুলে রেখে, দূরে বাজনদারের হই হই, গায়কদের হট্টগোল, ধূপের ধোঁয়ায় অন্ধকার, ফুলের গন্ধে আচ্ছন্ন, অথচ অথচ তুমি এসব পছন্দ করতে না, হই হই হট্টগোল দূষণ ধোঁয়ারা বড় বঙ্কিম গন্ধেরা বড় এলো মেলো, তোমার খুলে রাখা দরজাটা দিয়ে হাট করা দরজাটা দিয়ে হাওয়া ঢোকে খালি, কে আছো আমি নিস্তব্ধ নির্বাক, জানালা দিয়ে উঁকি দেয় তোমার লাগানো গাছ আর ফোটা ফুল, কেমন আছো রাতের সমাবেশে চাঁদ, দু চোখের কোলে কালো মেঘ, আমি ফু দিই সরাতে চাই ওই মেঘ দুটো, ছমানো কান্না, তুমিও তো আমার ঘুমন্ত দু চোখে ফু দিতে, ফু দিতে আমার ঘুমন্ত দু চোখে মিললে দু চোখ, বলতে আসছে বসন্ত, ক্রমশ ওই দুরাগত শব্দগুলোতে থেমে যায়, বহুদূর প্রান্ত যেন লাল হয় আকাশে মেশা ধোঁয়া, বাতাসে মেশা ধোঁয়া, পথে পথের ভাসতে থাকা শব্দ গন্ধ, রুদ্ধ শ্রুতি রুদ্ধ শ্বাস করে তুলছে আমাকে, মনে পড়ে যায় এমনি কোনো ছোট্ট আগুনের সামনে হাত বাঁধা দুটি হাত, সাক্ষী করি আমি এখন সাজাবো নিজেকে, লাল বেনারসি অলঙ্কার পুষ্পমাল্য চন্দনে বিভূষিত হয়ে, আলোক রাশি প্লাবিতা হয়ে, কলকল্লোল মুখরিতা হয়ে, সংখে মন্ত্রে ঘন্টায় আচ্ছন্ন হয়ে ফিরে যাই সেই দিনে, কে আছো আমি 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 সেই প্রথম দরজার চৌকাঠ, জল পাত্র উল্টে ডিঙিয়ে আমার প্রথম প্রবেশ, ওই দূরের বকুল গাছ যার তল দিয়ে যেতে কুহু কুহু, সেই প্রথমবার কুহু ওই সেই তুলসী মঞ্চ যেখানে নির্লজ্জার প্রার্থনা প্রথম সুন্দর রাত, অবশেষে এই সেই ঘরের প্রথম দরজা যেখানে প্রথম পা রাখা দুধ আলতায় রঞ্জিত, পা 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 ইসমা লক্ষ্মী বসু ঘরে।
চাঁদে দু চোখের কোল হতে সরানো মেঘ এখন আমার দু চোখে, ওই সুগন্ধি বাতাস বাওয়া ধোঁয়া এখন আমার মনে, সেই ফুলের গন্ধ আমার ঘ্রাণে প্লাবিত করে ঝরে পড়ে। তুমি ছিলে নিদাঘের প্রচন্ড ঝড়, উড়িয়ে দিয়েছিলে আমার সমস্ত লজ্জার ভয়ের মেঘ, শুকিয়ে দিয়েছিলে সব চিন্তার জাল। বিগত শেষ স্মৃতি কথা আজ বহু যুগ পরে আবার সেই মেঘগুলি যেন আজ শ্রাবণের মেঘ আমার হৃদয় জুড়ে উত্তাল নৃত্য শুরু করি, শুরু করি স্মৃতি প্রতিটি ঘর জুড়ে উগো ঝড়, নেমে এসো নেমে এসো। খোলা দরজায় তুমি, খোলা দরজায় তুমি এনে, তুমি কি তখন ঝোড়ো হাওয়া, আগে ভয় পেতাম তুমি ছুটে আসতে, আজ এখনো এলে না। দেখো দেখো আজ আমি নেমেছি ঝড়ে, ভিজছি অন্তস্থ অঝোর বৃষ্টির জলে, ভাসছি আকাশের শ্রাবণের জলে, আকাশে বিদ্যুৎ পৃথিবীতে বজ্রপাত। তুমি তুমি আসবে না, ছুটে আসবে না, হাওয়া বাড়িলে অভিমানী দুই চোখ ভাস্করী, দু চোখ বে চুল বে সর্বাঙ্গ বে ঝরছে ঝরে চলে না মানা বৃষ্টি, আমি আর ভয় পাচ্ছি না। তুমি দেখবে না একবারও, দু হাত বাড়িয়ে একবারও একবারও বলবে না, তুমি যে বলেছিলে আমি তো আছি। তুমি কি হাসতে পারো, যাও তোমার পাতায় কাঁটা, অবশ্য পাতা যদি বলা যায়, তোমার কি ফুল ফোটে জমে মৌমাছি, অন্তত দেখি তুমি হতে পারতে পাতা ঝাও, অন্তত কেউ কেউ সাজাতো সাজানো ঘরে রেখে, কেউ কেউ মস্ত প্রেমের রঙে। না তুমি শুধু করো দীর্ঘ আকাশে বাতাসে বাতাসে একাকি প্রান্তরে পাথরে সাজানো সাগর বেলায়, অথবা অথবা সমুদ্রে ঢেউ গুলো জুড়ে জুড়ে, হয়তো বা নিজেকে শুনি, কারোর কি আসার কথা ছিল ছাও, কেউ কি কথা দিয়েছিল নিয়েছিল মন, তাও তুমি শুধু করো কার সঙ্গে বাক্যালাপ অথবা প্রলাপ, ক্রমে ক্রমে মাটি আলগা হবে তাগাদাসে নিরন্তর। এবার ওঠো যাও অন্যত্র, আর একটু থাকি বলে রয়ে গেল, তাকিয়ে থাকো বোবা দৃষ্টিতে, ঝড় এসে পাতিত করে অবশেষে বালি মাটি আর পাথরের ঢাকা দিতে থাকে যথাসাধ্য তোমাকে, ও প্রাণ তোমাকে নিঃশব্দ তোমাকে, তুমি কণ্ঠ আঁকি মেলে চেয়ে আছো চিরে। দিন গেল রাত গেল এলো না কেউ তোমার দু চোখ বোঝাতে,
কিছু মনে করে না। তোমার তুলনায় আমি সব নিজের কথাই বললাম। আসলে কি জানো, আজন্ম প্রতারণার কাঁটা হয়ে বিধি আমাকে সাজায়নি কেউ আমাকে দিনের পর দিন, অথবা দিয়ে একাকি দিন না। তুমি বলো কি? প্রপিতা হয়েও মৃত্তিকাচ্যুত, তবুও তো তোমাকে বালি মাটি পাথরেরা ঢাকা দেয়। আমি আমি শুধু অনন্ত লজ্জায় নির্লজ্জতা দিয়ে নিজেকে ঢাকি। নারী নয়, শুধুমাত্র একটা মেয়ে, একটা মেয়ে বলে নির্লজ্জতা দিয়ে নিজেকে ঢাকি। শুধু একটা